অন্যান্যবার বর্ষার মরশুমে ডেঙ্গির যে বাড়াবাড়ি দেখা যায়, এবছর তা অনেকটাই কম। কলকাতায় ৬২% কমেছে ডেঙ্গি। তথ্য দিয়ে একথা জনস্বার্থে জানিয়েছে কলকাতা পুরসভা। একই সঙ্গে পুরসভার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুব্রত রায়চৌধুরী জানিয়েছেন, ১১ই আগস্ট পর্যন্ত কলকাতায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা দাঁড়ায় ২৫৫। গত বছর এই ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিল ৬৭২। এই অবস্থায় কলকাতা শহরে ডেঙ্গির বিরুদ্ধে লড়াই জোরদার করতে উন্নত প্রযুক্তির সাহায্য নিতে চায় কলকাতা পুর প্রশাসন। মশাবাহিত রোগ নিরূপণ করতে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নেওয়া হবে বলে শহরবাসীকে আশ্বস্ত করেছেন মেয়র ফিরহাদ হাকিম। একটা হলো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে ডেঙ্গি আর ডেঙ্গি ডিটেকশনটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে দিয়ে হবে। এটা একটা এক্সপেরিয়েন্ট এতে আছে, মেডিকেল প্রসেসের মধ্যে এখনো আসেনি। এটা এখন ওরা রিসার্চ করে যে দিলে এটা মানুষের জন্য খুব উপকার হবে। স্বাস্থ্য পরিষেবায় এআইকে কাজে লাগানোর উদ্যোগ বিদেশের মতো এদেশেও শুরু হয়েছে। ইতিমধ্যেই ক্যান্সারের মতো মারণব্যাধি রোগে এই কৃত্রিম বুদ্ধিমত্তা সহায়ক ভূমিকা নিয়েছে। রোগ নির্ণয় প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিতে শুরু করেছে বিশ্বের কিছু প্রথম সারির ক্যান্সার প্রতিষ্ঠান। সেই তালিকায় ভারতের এইমসের নামও রয়েছে। এখন ডেঙ্গির সংখ্যা রোধ করতে উন্নত প্রযুক্তিকে কাজে লাগাতে চায় কলকাতা পুরসভা। এই ধরনের উদ্যোগ জনজীবনে আশা তৈরি করছে। চিরাচরিত পদ্ধতির মতোই এই কৃত্রিম বুদ্ধিমত্তা আরও দ্রুত রোগ নির্ণয় বা নিরূপণ করতে সাহায্য করবে বলে আশা পুর কর্তৃপক্ষের। শুধু এআই এর সাহায্য নেওয়াই নয়, ডেঙ্গির হাত থেকে বাঁচতে ভ্যাকসিন আবিষ্কার হলে তাতে মানব সমাজের বড় উপকার হবে বলে মনে করছেন ফিরহাদ হাকিম। আমরাও খুব ওয়েট করছি, যেরকম করোনা ভ্যাকসিনে আমরা পেয়েছি, যদি ডেঙ্গি ভ্যাকসিন এসে যায় তাহলে আমরা ডেঙ্গিকে এখানে লড়াই করে পরাজিত করতে পারব। অনেক সময় দেখা যায় ডেঙ্গি আক্রান্ত হওয়ার পর যে রক্ত পরীক্ষা করা হয় তাতে কিছুটা সময় লাগে, কিন্তু এআই এর সাহায্যে এই রোগ নিরূপণ করার প্রচেষ্টা সফল হলে রাজ্যের রোগীদের অনেকটাই সুরাহা হবে বলে চিকিৎসকরাও মনে করেন। তাই রোগ মোকাবিলায় একগুচ্ছ পরিকল্পনা রূপায়ণ করার দিকে অগ্রাধিকার দিচ্ছে কলকাতা পুরসভা। ক্যামেরায় সঞ্জয় দের সঙ্গে শেখ এরশাদের রিপোর্ট, বাংলা জাগো।